সিঙ্গেল পার্সন এখানে আসছে, একজনাকেও দেখতে পাবেন না। এখানে আসছে পুরো ফাঁকা ফরেস্টের মধ্যে, আমি একা, তার মধ্যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। চলো আর একটু কাছে যাওয়া যাক। কিন্তু এই নির্জন জায়গাগুলোয় এই গরমকালে একটাই ভয়, আর কি ভয় সেটা ভালো মতন বুঝতেই পারছেন, যে ভয়টা শীতকালে সাধারণত থাকে না। আমি বলবো বর্ষাকালে রাঁচি একবার অন্তত আসুন, অসাধারণ জায়গা, একবার অন্তত আসুন রাঁচি, পুরো মন খুশ করে দেবে। চলো বাই বাই হুন্ডরু, এবার নেক্সট ডেস্টিনেশন জোনহা ওয়াটারফলস। জোনহা ওয়াটারফলস কতটা সুন্দর হবে জানি না, কিন্তু যাওয়ার রাস্তাটা অসাধারণ। দুদিকে ফরেস্ট, মাঝখান দিয়ে রাস্তা, মানে এগুলো বলে বোঝানো যাবে না। যদি এখানে না এসে এই জিনিসগুলো ফিল না করা হয়, কোনো দিন এগুলো বলে বোঝানো যাবে না। কোথা দিয়ে যাচ্ছি ভাবতে পারছেন? পুরো নির্জন জায়গা, কোনো মানুষজন নেই, ফাঁকা রাস্তা, দুদিকে ফরেস্ট। ঘোরার সঙ্গে সঙ্গে অ্যাডভেঞ্চারও হয়ে যাচ্ছে। কোথায় নামছি জানি না, পাহাড়ের ঢালবে, ফরেস্ট সামনে, পুরো হেভেন মনে হচ্ছে, হেভেন। কোথাও গাড়ি ফেসে না গেলেই হলো। অসাধারণ। জাস্ট শুধু কল্পনা করুন যে এইরকম একটা জায়গা দিয়ে ড্রাইভ করা বা গাড়িতে যাওয়ার মজাটা পাবো। পুরো ফরেস্টের মধ্যে, পাহাড়ের ঢালে এরকম একটা সরু রাস্তা, সেখান দিয়ে যাচ্ছি। আর এই জোনহা যেতে গুগল বড্ড ডিস্টার্ব করছে। কোন রাস্তা দিয়ে যাবো, কোথা দিয়ে যাবো কিচ্ছু বুঝতে পারছি না। দুবার গাড়ি ঘুরালাম, এবার আবার মেন রোড ধরেছি, এবারও যদি বুঝতে না পারি, এই একটা সমস্যা। লোকাল লোক না থাকলে সঙ্গে কখনো কখনো গুগল খুব ভোগায়। একটা তো সরু রাস্তায় ঢুকিয়ে দিয়েছিল, যাই হোক সেখান থেকে ঘুরে আসলাম। এবার দেখা যাক কোথায় যাওয়া যায়। ফরেস্টের মধ্যে অলরেডি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর যাই বলুন আর তাই বলুন, এখানে বৃষ্টির মধ্যে ঘোরাটা একটু অসুবিধা আছে। কোস্টাল ট্যুর যখন করেছিলাম তখন চেয়েছিলাম বৃষ্টি হোক, বৃষ্টি হলে ওয়েদার ঠান্ডা থাকবে, সেটা নয়, কিন্তু যখন আমরা গাড়ি থেকে নেমে অন্তত ঘুরবো তখন যেন বৃষ্টি না হয়, ব্যাস তাহলেই হবে। জানা থা জাপান, পৌঁছ গায়ে চীন। যাচ্ছিলাম জোনহা ওয়াটারফলস আর সীতা ওয়াটারফলস দেখতে, চলে আসলাম গেতালসুদ ড্যাম, আর সামনেই গেতালসুদ ড্যাম। চলো, এটা হচ্ছে গেতালসুদ ড্যামের রাস্তা, আর এই যে পাশেই হচ্ছে ড্যাম। চলো গাড়ি তো উঠিয়ে দিচ্ছি, গাড়ি ঘোরানোর জায়গা পেলে হয়। ড্যামের রাস্তাটা অসাধারণ, একটু অন্তত ঘুরে আসি ড্যামের রাস্তাটা ধরে, সুন্দর লাগছে দেখতে। এইটা হচ্ছে গেতালসুদ ড্যাম, এটাও একটা সুন্দর ডেস্টিনেশন। চতুর্দিকে পাহাড়, মাঝখানে একটা ড্যাম, জলরাশি ঝিল টাইপের রয়েছে। এই যে এইটা হচ্ছে গেতালসুদ ড্যাম, আর বৃষ্টি পড়ছে, ভালো মতনই বৃষ্টি পড়ছে। আর ওই যে পাহাড়, মাঝখানে ঝিল মতন। এই হচ্ছে গেতালসুদ ড্যামের ভিউ, অসাধারণ। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানিংয়ে ছিল প্রথমে জোনহা যাব, তারপর গেতালসুদ যাব, কিন্তু মাঝ রাস্তায় হঠাৎ করে একজন লোককে জিজ্ঞাসা করলাম, সে বললো গেতালসুদ এই রাস্তায়, আর এতটা আগে গেতালসুদ পড়বে গুগলে পুরো উল্টো দেখিয়েছিল। ড্যামের উপর দিয়ে গাড়ি চালাতে ব্যাপক লাগছে, আর সেই কারণেই ঠিক করলাম পুরো ড্যামটাই গাড়ি চালাবো, পুরো এক মাথা থেকে আর এক মাথা, আবার ওই মাথা থেকে ঘুরে আসবো। চলো বাই বাই গেতালসুদ ড্যাম, এবার দেখা যাক জোনহা ওয়াটারফলস যাওয়া যায় কি যায় না। হুন্ডরু ওয়াটারফলস দেখার পরে সব থেকে ভালো রাস্তা হচ্ছে আঙ্গারা হয়ে যদি জোনহা যাওয়া যায়। অন্য রাস্তায় ঢুকবেন না, খুব খারাপ রাস্তা। আমি দুবার আটকে তারপরেই ঘুরে ঘুরে এখন আঙ্গারা হয়ে যাচ্ছি। আর মাঝখানে ওই গেতালসুদ ড্যামটা দেখে নেবেন। আর গাড়ি আনলে আপনারা এই আঙ্গারা পর্যন্ত আসবেন, আঙ্গারা থেকে লেফট টার্ন নেবেন, লেফট টার্ন হয়ে জোনহা ফলস যাবেন। এখানে লোকাল পাবলিককেও জিজ্ঞাসা করেছি, তারাও বললো এই রাস্তাটা ভালো, আর রাস্তাটায় যাচ্ছে এখনো পর্যন্ত তো যথেষ্ট ভালোই রয়েছে রাস্তাটা। একটা জিনিস দেখেছি, রিমোট এরিয়ায় গুগলের পুরোপুরি অন্ধ সাহায্য নেওয়া খুব বাজে জিনিস, খুব বাজে রকম ভাবে ফেসে যেতে হয়।
তো আমি একটা কথাই বলবো, এরকম ধরনের যেসব জায়গা যেখানে লোক বসতি খুব কম, রিমোট এরিয়া, তো সেই সব জায়গায় অবশ্যই অন্তত স্থানীয় লোক দেখলেই তার কাছ থেকে অন্তত জেনে নেবেন। দুবার ফেসেছি আজকে, দুবার ফেসে তারপরে এখন ঠিক রাস্তা পেয়েছি, যদিও এটা একটু ঘুরে যেতে হচ্ছে, কিন্তু তাও এটা ঠিক রাস্তা। হ্যাঁ, ওয়াটারফলসের কাছে গাড়ি পার্কিং করে দিয়েছি, আর এদিক দিয়ে একটা ওঠার রাস্তা আছে, আর এদিক দিয়ে একটা ফ্ল্যাট রাস্তা আছে। তো দেখা যাক, এদিক দিয়ে গিয়ে মোটামুটি 300 সিঁড়ি বলছে, নামতে হবে। দেখ, ফলসে যাওয়ার রাস্তা তো অসাধারণ, কি সুন্দর শ্যাওলা দেওয়ালে, এদিকে ফরেস্ট, এদিকে হালকা একটা পার্ক মতন রয়েছে, বাচ্চাদের অ্যাডভেঞ্চার পার্ক, যদিও কোনো বাচ্চাই নেই, বন্ধই রয়েছে মনে হচ্ছে। বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই মাঝখান দিয়ে এইভাবে রাস্তা, কিন্তু একটু স্লিপি আছে, একটু সাবধানে যেতে হবে, কারণ জল পড়ে পড়ে পুরো শ্যাওলা হয়ে গেছে। এই যে দেখেছেন শ্যাওলা কীরকম রাস্তায়, একটু শ্যাওলা হয়ে গেছে। এই যে প্রায় চলে এসেছি জোনা ওয়াটারফলসের কাছে, ওই যে নিচেই দেখা যাচ্ছে জল, কিন্তু ফলস এখনো দেখতে পাইনি। এইটা হচ্ছে জোনহা ওয়াটারফলসের উপরের অংশ, মানে এখান থেকে জোনহা ওয়াটারফলস, এই যে যাচ্ছে জল এখান থেকে, ওই যে পাহাড়ের ঢালটা দেখছেন ওইখান থেকে নিচেই পড়ছে। আর এই ফলসটা দেখতে হলে ওইদিকে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে পুরো নিচে পর্যন্ত নামতে হবে। আজ প্রচুর এক্সারসাইজ হবে বুঝতে পারছি। ওখানে 750 সিঁড়ি, এবার এখানে মনে হচ্ছে 300 350 সিঁড়ি। চলো, ওয়াটারফলস দেখতে গেলে নামতে তো হবেই, কিচ্ছু করার নেই। ওই যে দূরে পয়েন্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে দাঁড়ান, জুম করি, ওই যে পয়েন্ট, ওই পয়েন্ট পর্যন্ত নামলে তবে ওয়াটারফলসটা ঠিকমতো দেখা যাবে। আর আমরা এই মুহূর্তে রয়েছি ওয়াটারফলসের উপরে, এখান থেকে জল যাচ্ছে গিয়ে ওখান দিয়ে নামছে। এই হচ্ছে জোনহা ওয়াটারফলসের নামার সিঁড়ি, 560টা সিঁড়ি আছে অলরেডি। কিছুক্ষণ আগে 750 সিঁড়ি দিয়ে হুন্ড্রু ওয়াটারফলস দেখে আসলাম, এবার 550-র কাছাকাছি, 560। তো চলো, এখানে কোনো লোক দেখছি না যে নামছে, শুধুমাত্র একমাত্র আমিই নামছি। পুরো নির্জন অবস্থা, পুরো ফরেস্টের মধ্যে দিয়ে। আর এত সুন্দর সুন্দর ভিউ, এত সুন্দর সুন্দর জায়গা দেখানোর পরেও আমার চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা এত কম, কারণ আপনারা কেউ সাবস্ক্রাইব করছেন না। কেন করছেন না? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন, আরও যাতে ভালো ভালো জায়গা দেখাতে পারি আমি। একটা সিঙ্গেল পার্সন এখানে আসছে, একজনাকেও দেখতে পাবেন না এখানে আসছে। পুরো ফাঁকা ফরেস্টের মধ্যে আমি একা, তার মধ্যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এক নৈসর্গিক সৌন্দর্য, কিন্তু হালকা হালকা ভয়ও লাগছে, কারণ কেউ নেই আশেপাশে। অবস্থা দেখুন, পুরো ঘেমে স্নান করে গেছি, এখন হচ্ছে নামার টাইম, তাতেই এই অবস্থা। এবার যখন আমি উঠবো তখন কি অবস্থাটা হবে শুধু ভাবুন। এবার তো সিঁড়ি এখান থেকে দুদিকে ভাগ হয়ে যাচ্ছে, একটা এদিকে চলে যাচ্ছে, একটা এদিকে চলে যাচ্ছে। এবার কোন দিকে যাব কে বলে দেবে আমাকে? গুগল বাবা, গুগল বাবা তো নিজেই আজকে যা আমাকে মানে ঘেঁটেছে, যে কোথায় কোথায় নিয়ে গেছে আর কিছু বলার নেই। তো চলো, ডান দিকেই হবে মোস্ট প্রবাবলি। তখন উপর থেকে এই পয়েন্টটা দেখিয়েছিলাম, আর এখন এই সিঁড়ি ধরে নামতে নামতে এই নিচেই নেমে এসেছি। ওই যে ফলস, আর এখানে অন্তত কয়েকজনকে দেখা যাচ্ছে যারা নেমেছে। এই যে এইখানে হচ্ছে জোনহা ওয়াটারফলস, ওই যে উপর থেকে, পাহাড়ের উপর থেকে জল নিচে পড়ছে, অপূর্ব সুন্দর লাগছে। এখানে তো খুব সহজে স্নান করা যেতে পারে, স্নান করতে চাইলেই এখানে স্নান করা যেত। চলো, যত পরিশ্রমী হয়ে যাক, এরকম একটা ভিউ দেখার জন্য এর মজাই কিছু আলাদা। ছিলাম ওঠার সময় হাল খারাপ হয়ে যাবে, হাল খারাপ হয়ে গেছে। গাড়িতে গিয়ে আগে এসিটা চালিয়ে বল। বাই বাই জোনহা ওয়াটারফলস। এইবার আমরা যাচ্ছি সীতা ওয়াটারফলসের দিকে। সীতা ওয়াটারফলসের দূরত্ব জোনহা ওয়াটারফলসের দূরত্ব থেকে মাত্র 3 কিলোমিটার দেখাচ্ছে। উঁচু নিচু পথ, ফরেস্টের মধ্যে দিয়ে, খুব সুন্দর পথ। কিন্তু আবার যদি সীতা ওয়াটারফলসেও সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হয় তাহলেই মুশকিল, কারণ জোনহাতে 560 আর হুন্ড্রুতে 700-750 সিঁড়ি ওঠানামা করে অবস্থা এমনিই খারাপ।
আর এই রাস্তা দিয়ে যাতায়াতেই হচ্ছে সব থেকে বেশি আনন্দ লাগছে, যত না ফলস দেখতে ভালো লাগছে। সীতা ওয়াটারফলসের চেকপোস্ট, আর এখান থেকে সীতা ওয়াটারফলস যাওয়ার রাস্তা। এই যে আবার সেই সিঁড়ি, এটা প্রায় 350 সিঁড়ি নামতে হবে। আর আজকে তো অবস্থা খারাপ, জাস্ট লাঞ্চ করেছি, কীভাবে কি হবে কিচ্ছু জানি না। নামতে তো হয়তো অসুবিধা হবে না, ওঠার সময় সমস্যাটা হবে। এই যে সীতা ওয়াটারফলসের দেখা পাওয়া গেছে, কিন্তু পড়ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর এই বৃষ্টির ফলে আমার জুতোটা পর্যন্ত ভিজে যাচ্ছে। একে তো ঘামে গেঞ্জি ভিজে গেছে, ইভেন এবার মনে হচ্ছে প্যান্টটাও ভিজে যাবে ঘামে, আর সঙ্গে জুতোটা ভিজিয়ে দিচ্ছে বৃষ্টিতে। চলো ভিজে ভিজেই থাকি, আর কি করা যাবে। এই যে উপর থেকে নামছে সীতা ওয়াটারফলসের ধারা, আর এই যে নেমে এখান দিয়ে বয়ে এদিক দিয়ে চলে যাচ্ছে। চলো দেখো কি পরিমাণ ঘেমেছি। চলো আর একটু কাছে যাওয়া যাক। কিন্তু এই নির্জন জায়গাগুলোয় এই গরমকালে একটাই ভয়, আর কি ভয় সেটা ভালো মতন বুঝতেই পারছেন, যে ভয়টা শীতকালে সাধারণত থাকে না কিন্তু গরমকালে থাকে। তো যাই হোক, একটু সাবধানে যেতে হবে। আর এই যে ওয়াটারফলস, চলো বাই বাই সীতা ওয়াটারফলস। এবার আবার সাবধানে যেতে হবে। আর প্রচণ্ড স্লিপি, বৃষ্টির জল পড়ে পাথরগুলো প্রচণ্ড স্লিপি, খুব সাবধানে যেতে হবে, একটু পা হড়কে গেলেই মুশকিল। চলো চলো আবার এই এতটা পথ উঠতে হবে। ও, আর এতটা পথ ওঠার কথা ভেবেই পেটের মধ্যে যেন লাঞ্চগুলো নাচানাচি শুরু করে দিয়েছে। সো এই ভিডিওয়ে আমরা দেখলাম গাতালসুড ড্যাম, জোনহা ওয়াটারফলস, সীতা ওয়াটারফলস। সো এই ভিডিওটা এখানেই শেষ করব, কারণ একটা ভিডিওর মধ্যে আরও বেশি কিছু দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নেক্সট ভিডিওয়ে আমরা কভার করব টেগর হিলস আর পাত্রাতু ভ্যালি। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখনো পর্যন্ত যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি, আপনাদের সাপোর্ট আমি সবসময় পেতে পারি। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ।